Hey guys, welcome to our YouTube channel and welcome to our another unboxing video. आज আমি চলে এসেছি আরো একটা অ্যামেজিং আনবক্সিং ভিডিও নিয়ে। এর আগে আমরা টাটা কিউ এর ভেজ বিরিয়ানি আনবক্সিং করেছিলাম এবং আজ আমরা করব টাটা কিউ এর চিজি চিকেন পাস্তা আনবক্সিং এবং রেডি টু ইট। এটা মানে 6 মিনিট জলে ফুটিয়ে রাখলেই তারপরে আমাদের হবে পাস্তা রেডি। তো আমরা আজকে সেইটারই আনবক্সিং করব এবং তোমরা যদি টাটা কিউ এর ভেজ বিরিয়ানির আনবক্সিং এর ভিডিওটা দেখতে চাও তো উপরে আই বাটনে আছে, ওখানে গিয়ে ক্লিক করো এবং নিচে ডেসক্রিপশনেও আমি দিয়ে দেবো। এবং আজকের ভিডিও শুরু করা যাক এবং এই ভিডিওটাকে করে দাও লাইক, আর চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও, 2000 সাবস্ক্রাইব করে দাও। তো আমরা জোলা চিপের চ্যালেঞ্জ করব। তো আজকে ভিডিও শুরু করব এখন। তো এই যে আমাদের এসে গেছে প্যাকেট, অ্যামাজন থেকে এসছে একদম, এবং এটাকে আমরা করব আনবক্সিং। ভেতরে কি আছে না আছে সব দেখব। এই যে আমাদের এখানে প্যাকেট, দুটো প্যাকেট আছে, প্যাকেট অফ 2 এবং এক একটা হচ্ছে কত 305 গ্রাম করে, টোটাল 610 গ্রাম। এখানে ট্যাগ লেখা আছে 250, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে 250 ট্যাগ ফেলা আছে। আমাদের ওরকমই পড়েছে এবং আমি দুটোকে সেপারেট করে নেব। তোমরা দেখতে পাচ্ছ টাটা কিউ এর এখানে রয়েছে টাটা কিউ কুইক এবং চিজি চিকেন পাস্তা, এরকম দেখতে লাগবে। অ্যান্ড হিট অন টু রেডি 60 সেকেন্ড, ওই 60 সেকেন্ড বলছে, আর মনে হচ্ছে না 60 সেকেন্ড না। তো আমরা একটা প্যাকেট করব এবং আরেকটা প্যাকেটকে সাইড করে দেবো এবং এই প্যাকেটটাই আমরা খুলব। অলরেডি আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, এবারে বেশি টাইম নেব না, ফাটাফাট করে শুরু করব। ভাই কোন দিক দিয়ে খুলবে? দিক দিয়ে খুলবে। এক একটার দাম এখানে লেখা আছে 225, মানে একটা যদি সিঙ্গেল যদি বাজারে কিনতে হয় 225-এ আমাদের কিনতে হবে। তো আমি এখনও বাজারে দেখতে পাইনি, অন্তত আমাদের এখানে তো দেখতে পাইনি। এবং বেরিয়ে আসছে আমাদের পাস্তা। ইয়েস, পাস্তায় ভেতরে কিছু নেই, খালি প্যাকেট। এটাকে আমি করলাম সাইড। এবং রয়েছে আমাদের একটা ফক আছে, এতে ফক স্পুন, এবং একটা রয়েছে টিস্যু, এবং রয়েছে পাস্তা মশলা। দেখতে পাচ্ছি না জানি না, পাস্তা মশলা রয়েছে এইখানটা। এটাকেও আমি চামচাটাকে করলাম সাইড। এবং এই হচ্ছে আমাদের চিজি চিকেন পাস্তা, এবং এটাকে আমরা যে রেডি করতে হবে, দলা পাখি রয়েছে ভেতরে। এবং এটাও সেই আগেরবারের মতো হট ওয়াটার এবং মাইক্রোওভেন দুটোতেই একদম রেডি হয়ে যাবে। এবং হট ওয়াটারের জন্য 5 থেকে 6 মিনিট টাইম লাগবে, জলটাকে গরম করে তারপর এটাকে প্যাকেট সমেত ফেলে দিতে হবে, দিয়ে তুলে নিতে হবে। এবং মাইক্রোওভেনে জাস্ট 60 সেকেন্ডের জন্য একদম মাইক্রোওভেনে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে কত টেম্পারেচার কিছু বলেনি, 60 সেকেন্ডের জন্য একদম দিয়ে মশলা ঢালো এবং মাখাও। তো আমরা এটাকে একদম রেডি করে তোমাদের সামনে আনছি। জল গরম হয়ে গেছে, এবার আমরা এটাকে দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ইয়েস, দিয়ে দিয়েছি এবং টাইমারও স্টার্ট করে দিচ্ছি।
তো 5 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমরা প্লেটে নিয়ে গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো। তো আমাদের ডিশ রেডি, এই যে ফাইনাল প্রোডাক্ট এরকমই বেরিয়েছে। এবং আমরা যে পাস্তার মশলাটা ছিল সেটাকেও আমরা হালকা করে দিয়ে দেবো এইবার। বাহ, সুন্দর গন্ধ বেরোচ্ছে, জানি না খেতে কীরকম হবে। এবং এই গোল গোলগুলো মনে হচ্ছে আমার চিকেন। তো আমরা এবারে টেস্ট করব, তোমাদেরকে দেখাবো, টেস্ট করে বলে রিভিউ দেবো। এটা ছোটোই তুলি, সবই বড় ভাই, কোনো ছোটো টোটো কিছু নেই। তো এই যে স্কুপ, অসাধারণ খেতে। এবং এটা চিকেনের পিস খাবো, এই চিকেন, দেখা যাক চিকেন কীরকম। অসাধারণ, কিন্তু আমরা যে চিকেন খেয়ে অভ্যেস, এটা সেই চিকেন না, কিন্তু ঠিকই আছে, ভালোই টেস্ট আছে। তো এই ছিল আজকে আমাদের কুইক রেসিপি পাস্তার। সো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা বলো, এবং নিচে কমেন্ট করে বলো আজকের ভিডিও কেমন লাগলো। আশা করি তোমাদের সবার আজকের ভিডিও ভালো লেগেছে, এবং ভালো লাগলে করে দিও একটা লাইক, আর চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, এবং 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আমরা জলচিপের চ্যালেঞ্জ করব, তোমাদের সামনে লাইভ করব জলচিপের চ্যালেঞ্জ। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো, আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, এবং ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। এবং টাটা কিউয়ের বিরিয়ানির ভেজিটেবল বিরিয়ানির যে ভিডিওটা আছে সেটাও আমি ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকের ভিডিও করবে এইখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের এইভাবে পাশে থেকো। বাই।